বলে হাওয়া আমার মেরেছে। সামনের চাকায় আটা মারবি? হ্যাঁ, ও সব মেকআপ করতে হবে ইয়েতে। মোবাইলটা চেঞ্জ করে দিচ্ছিস? এ হবে না তো, মোবাইল ভুল দিও। এটা অন্য গাড়ির মাল ছিল, এই যেটা লাগানো এই গাড়ির মাল নয় তো। ওটা লক একবার খারাপ হয়ে গেলে অন্য গাড়ির মাল ওটা লাগানো ছিল, বুঝেছো? অন্য গাড়ি ওর মধ্যে আছে, দেখ নতুন মাল এইটা বাক্সের মধ্যে আছে। না ওই চাবি দিলে হবে না, এটা আমার লেগে যাবে, হ্যাঁ ওটা আমার লেগে যাবে। মাল হলে মনে হতো। দোষ হবে, ওটা মাল দেয় না। মোবাইল
স্প্রিং কই ওই যেগুলা ছিল জল মেরে নিয়েছিস নাকি? না মোবাইলে ওই পড়েছিল ওতে একটু দিয়ে দিল আর উপরে হয়ে পড়ে আর এই যে সামনে ছিল তো। হালকা করে করবি। ব্যাস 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 শুধু তুই কাজ যদি দিস নি ভেঙে যাবে। না কাজ জোর হয় না তো ব্যাস ব্যাস ছেড়ে দে। ফিটিং কর ফিটিং কর ফিটিং কর। হ্যাঁ ওই সেট ইয়ে না হুম না না ওই লককে চেঞ্জ করো। আমার এই লোকটা আমার চাবি চেঞ্জ করে দিলেন কোনদিন এবার ট্যাঙ্কিতে জল ঢুকিয়ে দিতেন তো ট্যাঙ্কিতে জল ওখান দিয়ে ঢোকে না তো, প্রত্যেক হবে সাইডে ফুটো আছে। এই এর সাইড থেকে ঢুকবে হ্যাঁ ওই জাম হয়ে গেলে ওইগুলো হয়। এই ঢাকনার সাইড থেকে কি করে ঢুকবে ওই তো কোন দাগ না ধরুন ঢাকনা থেকে পড়বে না বলছি আপনাকে। আমি সেদিন আপনার বলবো বলে আমার মনে ছিল না এই সেদিনকে জলে ধুইছি গাড়ি আর সারাদিন দেখছি মুখে পানি ভর্তি ব্যাস ব্যাস ব্যাস, আর চাপিস শোকো ভেঙে যাবে। লাগা ঢাকনা লাগা, তুমি চাপ মার না।